রাজধানীতে সকাল এলো বজ্রসহ শিলাবৃষ্টি নিয়ে। ভোরের আলো ফোটার পর সকাল 6:30টার দিকে মেঘাচ্ছন্ন হয়ে আসে ঢাকার আকাশ। 6:45টার দিকে ঝড়ো বাতাসের সঙ্গে শুরু হয় বজ্রপাত, এরপর শিলাবৃষ্টি। দেশের কয়েকটি এলাকায় মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে গত কয়েকদিন ধরে। ঢাকাতেও ছিল প্রচণ্ড গরম। সকালের বৃষ্টিতে রাজধানীতে স্বস্তি এসেছে খানিকটা, তবে বাতাস আর বৃষ্টির দাপট ঘণ্টাখানেকের বেশি স্থায়ী হয়নি। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ জানিয়েছেন, আজ ভোরে ঢাকায় প্রায় আধ ঘন্টার মতো 44 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এমন বৃষ্টি অব্যাহত থাকবে কিনা এই প্রসঙ্গে তিনি বলেন, কালবৈশাখী ধারাবাহিকভাবে হয় না, এটি মৌসুমে একাধিকবার হতে পারে। সে মৌসুম এখনো শেষ হয়নি। এদিকে বছরের প্রথম কালবৈশাখী ঝড়ে রাজধানীর অনেক সড়কে ভেঙে পড়েছে গাছপালা। ভেঙে পড়া গাছপালা সরাতে ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ শুরু করেছেন, তবে বড় ধরনের ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। গতকাল সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের 2-1 জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়ার সাথে প্রবল বিজলি চমকানো সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। হাসান সজীব, প্রতিদিন সংবাদ।